আগে আমাদের যত ব্র্যান্ডের এসি ছিল এসি গুলোতে স্পিড দেওয়া ছিল আপনার 5, যে এই এসির ফ্যানের স্পিড রয়েছে 7, আরপিএম বাড়ানো হয়েছে, এটা এয়ার ভলিউমটা বাড়ানো হয়েছে। এই এসিটা 4-ওয়ে সুইং সিস্টেম রয়েছে, এটা ইনডোর টু আউটডোর অটো ক্লিন ফাংশন ব্যবহার করা হয়েছে। আমাদের 1 টনের বিটিউ 12,000 এর জায়গায় রয়েছে 12,965। এটা শীটগুলো অনেক মোটা, এটার উপরে 2-3 জন মানুষ দাঁড়ালো এটা বাঁকা হবে না। আপনার রুমের সাইজ যদি 150 থেকে 200 স্কয়ার ফিটও হয়, এটা কিন্তু রুমের যে এয়ার ভলিউমটা আছে এটা সব জায়গায় বাতাসটা খুব সুন্দরভাবে দিতে সক্ষম হবে। আপনার রুমে যখন অটোমেটিকলি কম্প্রেসারটা অফ হবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার এসির কম্প্রেসার বন্ধ, আপনার রুম তখনও এক্সট্রিম লেভেলের ঠান্ডা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম কোকারিজ পার্ক, গ্রির অথরাইজড ডিলার কিন্তু রয়েছে, সেখান থেকে কিন্তু আজকে আমি আপনাদেরকে নন ইনভার্টার এসি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া অনেক ভালো আছি। ভাই আজকে কোনো অফার আছে কিনা গ্রির? আমাদের তো সবসময় অফার থাকে, আমরা যেহেতু অফিসিয়াল ডিলার কোম্পানির, আমরা সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আচ্ছা, আমরা যে পার্সেন্টেজটা পাই আমরা সম্পূর্ণ পার্সেন্টেজটা কাস্টমারদের দিয়ে দিই। আর আমাদের এখানে গ্রি ব্র্যান্ডের 2024 সালে নতুন আরও একটা মডেল আসছে, আর যে মডেলটার নাম হচ্ছে GS18 XCO। ওকে, আপনি মডেলটা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে এখানে লেখা আছে GS18 XCO 32 মানে হচ্ছে এটা R32 সিরিজের গ্যাস ব্যবহার করা হয়েছে এই এসিটাতে। ওকে, এই এসিটা নিলে আপনি বর্তমান সময়ে সবচেয়ে ভালো এসি হওয়ার কারণটা কি আমি সেটা বলে দিচ্ছি। মূলত অধিকাংশ বাসাবাড়িতেই কিন্তু এসি লিমিটেড ইউজ হয়, রুম ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমরা এসিগুলো অফ করে দেই। যাদের বাসাবাড়িতে একটা এসির প্রয়োজন খুবই কম, মাঝে মধ্যে, যেমন ধরেন আপনার গরম লাগছে, আপনি এসিটা অন করলেন এবং একটা পর্যায়ে আবার এসিটা অফ করে দিলেন, বা স্বল্প করে যারা এসি ব্যবহার করবেন তাদের জন্য হচ্ছে নন ইনভার্টার। আর এই নন ইনভার্টারের মধ্যে এই এসিটা চমৎকার একটা প্রোডাক্ট হতে পারে, কারণ এই এসিটা বর্তমানে যে আপডেটটা হয়েছে সেটা হচ্ছে যে এই এসির ফ্যানের স্পিড রয়েছে 7 স্পিড। জি, আগে আমাদের যত ব্র্যান্ডের এসি ছিল এসিগুলোতে স্পিড দেওয়া ছিল আপনার 5, ওকে, এটা আরপিএম বাড়ানো হয়েছে, এটা এয়ার ভলিউমটা বাড়ানো হয়েছে। আপনার রুমের সাইজ যদি 150 থেকে 200 স্কয়ার ফিটও হয়, এটা কিন্তু রুমের যে এয়ার ভলিউমটা আছে এটা সব জায়গায় বাতাসটা খুব সুন্দরভাবে দিতে সক্ষম হবে। ওকে, এবং এটা এয়ার ভলিউমের রেঞ্জটা বেশি থাকার কারণে আপনার রুমে যখন অটোমেটিকলি কম্প্রেসারটা অফ হবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার এসির কম্প্রেসার বন্ধ, আপনার রুম তখনও এক্সট্রিম লেভেলের ঠান্ডা থাকবে এবং লং টাইম। ওকে, দ্বিতীয়ত এই এসির বডিটা রয়েছে সিরামিক কোটেড করা, এটা ডুয়েল সিরামিক কোটেড করা রয়েছে। এবং এই এসিটা 4-ওয়ে সুইং সিস্টেম রয়েছে, এবং এখানে আপনার এটা অ্যাডজাস্টেবল আপনার সুইং রয়েছে আপ এন্ড ডাউন, এবং ডানে বামে যে অপশনটা সেটা আপনার অ্যাডজাস্টেবল। আর আমাদের কাছে এই এসিটাতে পেয়ে যাবেন আপনারা অটো ক্লিন সিস্টেম, এটা ইনডোর টু আউটডোর অটো ক্লিন ফাংশন ব্যবহার করা হয়েছে। আর আজকে কিন্তু আমরা এই এসিটাতে ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা 15% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই এসিটাতে। মানে 15% ডিসকাউন্ট থাকবে? 15% স্টিল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে এই এসির আউটডোরের ক্ষেত্রে যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা এসি গ্রি কোম্পানির আউটডোর গুলো প্লাস্টিক কোটেড করা আছে। এটা শীটগুলো অনেক মোটা, এটার উপরে 2-3 জন মানুষ দাঁড়ালো এটা বাঁকা হবে না। এবং এটার মধ্যে যে ফ্যানটা রয়েছে, ফ্যানটা 100% কপার, লো ওয়াটেজ এটা, এবং এটার যে ফ্যানের পাখাগুলো সেগুলো হচ্ছে আপনার অ্যাক্রিলিক ফাইবার দিয়ে করা, যেটা হিট প্রুফ। আপনি লং টাইম এসিটা ব্যবহার করতে পারবেন। অফিসিয়ালি ভাবে এই এসির কম্প্রেসারের জন্য আপনারা পেয়ে যাবেন 5 বছরের, এবং পার্সের জন্য পাবেন 1 বছর, আফটার সেল সার্ভিস পাবেন 1 বছর। আর আমরা এই এসিটা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা বিজ্ঞাপনটা দেখছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে যারা ঢাকায় আছেন, আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন কোকারিজ পার্ক। আর একটু বিদ্যুৎ বিলের সম্পর্কে একটু আইডিয়া দিবেন? বিল এটা হচ্ছে আপনার এনার্জি সেভিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সারা মাস যদি আপনি ব্যবহার করেন, আপনার 1 টনে 700 থেকে 1000 টাকা বিল আসবে, 1.5 টনে 1000 থেকে 1300 টাকা বিল আসবে, 2 টনে 1300 থেকে 1800 টাকা বিল আসবে। এটা প্রতিদিন আপনি 8 থেকে 10 ঘন্টা করে চালালে, এবং এটা অটোমেটিক সিস্টেমে যদি আপনি চালান। ওকে, আচ্ছা। আর আমাদের এই এসিগুলো কিন্তু ইনডোরে অটো ক্লিন ব্যবহার করা হয়েছে, এবং আউটডোরেও কিন্তু এটা সেলফ ক্লিনিং ব্যবহার করা হয়েছে। আপনার বর্তমানে এটার ওয়েবসাইট ইলেকট্রোমার্ট ভিজিট করে আপনারা দেখতে পারেন এই এসির যে ফ্যাসিলিটিগুলো, এটা অনেক আপডেট করা হয়েছে, যার কারণে আমরা কিন্তু এসির সাপোর্টটা করছি। আগে তো আপনার নন ইনভার্টার এসিগুলো
410 সিরিজের গ্যাস ব্যবহার হতো, এবার কিন্তু আপনার নন ইনভার্টারের মধ্যে আর 32 সিরিজের গ্যাস ব্যবহার করা হচ্ছে। চমৎকার। এই এসিটার সাথে রয়েছে 10 ফিট কপার পাইপ এবং ওয়্যার সব এটার সাথে রয়েছে 10 ফিট। আর এই এসিটা কেনার পরে যদি কারো ইনস্টলেশন লাগে সেই ক্ষেত্রে ইনস্টলেশন চার্জটা কিন্তু আলাদা অ্যাড হয়ে যাবে, ডেলিভারি চার্জটাও আলাদা অ্যাড হয়ে যাবে। আজকে আমরা কি পরিমাণ এটাতে ডিসকাউন্ট রেখেছি সেটা আমরা বলে দিব। ওকে, আমাদের কাছে আপনারা যদি কেউ যদি এই নন ইনভার্টারের মধ্যে এসি নিতে চান, আমাদের এখানে ফুল ডিটেলস রয়েছে। আচ্ছা, নন ইনভার্টার আমরা 1 টন দিয়ে দিচ্ছি মাত্র 43,000 টাকা, এটা শুধুমাত্র এসির দাম বলতেছি আমি। আচ্ছা, নন ইনভার্টার আমরা গিরি 1.5 টন দিয়ে দিচ্ছি মাত্র 56,000 টাকায়, এবং নন ইনভার্টার আমরা 2 টন দিয়ে দিচ্ছি মাত্র 68,000 টাকায়। এটা শুধুমাত্র এসির দামটা বলেছি, এর বাইরে যদি কারো ইনস্টলেশন লাগে সেক্ষেত্রে ইনস্টলেশন চার্জ, ডেলিভারি চার্জ এসির সাথে যোগ হয়ে যাবে। যারা ঢাকার বাইরে থেকে আমাদের বিজ্ঞাপনটা দেখছেন, আপনারা চাইলে স্ক্রিনে সরাসরি ভিডিও কল করে কথা বলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমি আবারও বলছি, বর্তমানে বাংলাদেশে যে কয়টা এসি আছে সবগুলো এসির তুলনায় বর্তমানে গিরির কিন্তু প্রোডাক্ট বিল কোয়ালিটি অনেক ভালো করেছে। এবং গিরি ব্র্যান্ডের এসি নিলে আপনার যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে একটা এসি 15 থেকে 20 বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। বাজারে সবগুলো এসির তুলনায় তাদের কম্প্রেসার, কুলিং সাপ্লাই আপনি যদি খেয়াল করেন, মিডিয়ার গিরি কোম্পানিতে কিন্তু আপনার বিটু বেশি দেওয়া আছে। আচ্ছা, ওকে, আমরা সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, সেক্ষেত্রে ভিউয়ার্সরা বুঝতে পারবে। আচ্ছা, ওকে, এই যে দেখেন আমাদের 1 টনের বিটু 12,000 এর জায়গায় রয়েছে 12,965। মানে 965 বিটিও বেশি দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে, আপনি বিটিউ বেশি পাবেন গিরিতে, আর অন্যান্য কোম্পানি কিন্তু বিটিউ আংশিক কম আছে। আচ্ছা, ঠিক আছে, ওকে, আপনারা নিতে পারেন, সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট, কেউ চাইলে শোরুমে এসে দেখে নিতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আপনারা অনলাইন অর্ডার করেও নিতে পারেন। আচ্ছা, ওকে। তো দর্শক, আজকে আমরা কথা দীর্ঘায়িত করব না, সেক্ষেত্রে যদি আপনাদের আরো কিছু জানার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো ক্লিয়ারলি কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।